ভিউয়ার্স অ্যাকাউন্টটা অ্যাক্টিভ করার জন্য এবং কিছু টাকা বোনাস পাওয়ার জন্য আমাদের যে কাজটা করতে হবে, এখানে ইনপুট বা ইনভিটেশন কোড, ঠিক আছে, এখানে একটা ক্লিক করতে হবে। তো এখানে আমি একটা ক্লিক করে দিচ্ছি। তো এই যে এখানে যে একটা বক্স দেখা যাচ্ছে, এই বক্সে আমাদের কিছু কোড বসানো লাগবে। কোডটা ভিডিওর পাশে দেখতে পাচ্ছেন, ভিডিওর পাশ থেকে দেখে সুন্দরভাবে এখানে বসাবেন, ঠিক আছে। ভিডিওর পাশে যে কোডগুলো আছে ওই কোডগুলো দেখে দেখে এখানে বসাবেন। এখন আপনি চাইলে খাতায় লিখে নিতে পারেন অথবা নোট করে নেন। তো বসানো হয়ে গেলে এখানে নিচে এখানে একটা ক্লিক করবেন। ওকে, তো আমি এখানে একটা ক্লিক করতেছি। তো গাইস দেখতে পাচ্ছেন আমার কোডটা বসানো সাকসেসফুল, এটা আমার কমপ্লিট হয়ে গেছে। তো দেখতে পাচ্ছেন আমার এখানে কমপ্লিট লেখা কিন্তু উঠে পড়ছে। তো দেখো আপনারা ওই কাজটা ফার্স্টেই করে নেবেন।